একটা গভীর শান্ত জঙ্গলে বাস করে তিতলি টিয়া পাখি আর মহারাজ হাতি। জঙ্গলের সব প্রাণী মিলে মজা করে দিন কাটাতো, কিন্তু কিছুদিন ধরে একজন শিকারী রবি বারবার জঙ্গলে ঢুকে পশুদের ধরে নিয়ে যাচ্ছে। আহ, রবি আবার এসেছে। এইবার ওর বন্দুক দেখে তো খুব ভয় লাগছে। আজ হয়তো কোনো হাতিকে মারবে। আজ একটা বড় হাতি ধরবো, দাঁত বিক্রি করে অনেক টাকা কামাবো। না, আজ বনরাজকে ধরবে। আমাকে তাড়াতাড়ি খবর দিতে হবে। মহারাজ একটি গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। তখন তিতলি গাছের ডালে গিয়ে বসে আর বলে, বনরাজ, উঠে পড়ো, রবি এসেছে। আমি আকাশ থেকে দেখতে পেলাম, তার হাতে বড় বন্দুক, চোখে আগুন। আজ সে শুধু শিয়াল নয়, তোমার পেছনেও লেগেছে। আমি জানতাম সে আবার আসবে। তার লোভ থামার নয়, কিন্তু এবার এবার আমরা চুপ করে থাকবো না। ঠিক বলেছ, আমরা চুপ থাকবো না। অনেক হয়েছে চুপ থাকা। এখন সময় এসেছে জঙ্গলের পক্ষ থেকে কিছু করার। আমাদের শুধু নিজেকে নয়, এই পুরো বনকে রক্ষা করতে হবে। ঠিক বলেছ। বলো কি করতে হবে আমাকে, যা করে আমি তোমার পাশে থাকতে পারবো। তিতলি, সবাইকে খবর দাও। হরিণ থেকে শুরু করে বাদর, সজারু থেকে মৌমাছি, সবাইকে সময় এসেছে একসাথে দাঁড়ানোর। এই বন আমাদের ঘর, আর আমরা কেউই একা নই। এবার রবি শিকারীকে এমন শিক্ষা দিতে হবে সে যেন কোনোদিন ভুলেও এই জঙ্গলের দিকে না তাকায়। হ্যাঁ বনরাজ, আজ জঙ্গল লড়বে, জঙ্গল বাঁচবে। আমরা বাঁচাবো এই জঙ্গলকে। আহ, এটা কি হলো? আমি তো ফাঁদে পড়েছি। এই জঙ্গল তোমার শিকারের জায়গা না, আমাদেরও এখানে বেঁচে থাকার অধিকার আছে। কে এই ফাঁদ বসালো? আমাকে ছেড়ে দাও। আজ তোমার বিচার হবে। তারপর জঙ্গলের সবাই মিলে বিচার শুরু করে। তুই অনেক প্রাণীকে মেরেছিস, তোর লোভের জন্য অনেকেই আপনজন হারিয়েছে। আমি বুঝিনি, ভুল করেছি, দয়া করো। আমার ছোট্ট ভাইকে মেরেছিস তুই? আমার মা ফেরেনি তোর কারণে। আমরা হিংস্র নই, কিন্তু এবার তোকে শেখাবো জঙ্গলকে কিভাবে সম্মান করতে হয়। তারপর তারা সবাই মিলে রবিকে শিক্ষা দেয়। পশুরা মিলে রবিকে জঙ্গল থেকে বের করে দেয়। আর তারা সবাই মিলে রবিকে বলতে লাগলো, আর ভুলেও ফিরে এসো না। আমরা সব সময় প্রস্তুত থাকবো নিজেদের রক্ষা করার জন্য। না, আর কখনো না। এবার বুঝেছি, মানুষদের মতো পশু পাখিদেরও বাঁচার অধিকার আছে। ঠিক আছে, মনে থাকে যেন। এবারের মতো আমরা তোমায় ছেড়ে দিতে পারি, কিন্তু দ্বিতীয়বার আর এমন করব না, মনে থাকে যেন। না, আমি এমন ভুল আর বেঁচে থাকতে করব না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও তোমরা সবাই। এই বলে রবি নিজের মতো করে শহরে ফিরে যায়। বন্দুক পড়ে থাকে জঙ্গলের মাটিতে। বন্ধুরা, প্রকৃতিকে ভালোবাসো, না হলে একদিন প্রকৃতি নিজের মতো করে প্রতিশোধ নেয়।